আমার শোরুমের পক্ষ থেকে ফ্ল্যাট মানে একদম লক, এরপরে আর কোনো কথা বলার অপশন নাই। 33% ডিসকাউন্ট। 33% সব থেকে বেশি ডিসকাউন্ট। ভিশন আর ওয়ালটন অনেকেই কোশ্চেন করেন যে দুইটা ভালো হবে কোনটা। ভাই দুইটাই মার্কেটের রাজা। মানে আমি এটা ফার্স্টে রাখছি। হ্যাঁ আমি তো এটা দেখলাম যে অনেক সুন্দর একটা এটা এই ফ্রিজটা আমি এখন পর্যন্ত আনার পরে মানে আমার ফ্যামিলি মেম্বাররা পর্যন্ত বলছে, আমার ফ্যামিলি পার্সোনালি যারা তারা বলছে পর্যন্ত এই ফ্রিজটা আসলে দেখার মধ্যে যে আসে সে একবার ধরে যায়। আমি তো দেখলাম এটা। ভাই দেখেন এটা কিন্তু ভালোই লম্বা ভাই। এটাও যারা মানে নিউলি ম্যারিড বা 3 জন আর 4 জনের ফ্যামিলি। ছোটর ভিতরে বিছানা সবচেয়ে সুন্দর। হ্যাঁ কিউট ফ্রিজ বলি আমরা। ফ্রিজ এটা ছোটর ভিতরে সবচেয়ে সুন্দর। হ্যাঁ এটা যদি আমরা দেখি এটা হচ্ছে দেখেন এই ফ্রিজটা অনেক সুন্দর। অনেক সুন্দর এই ফ্রিজটা অনেক হ্যাঁ অনেক সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 31,700 টাকা বা 800 টাকা এমন। জায়গাটা দেখেন ওয়াটার ডিসপেন্সার, এখানে জাস্ট আপনি জাস্ট জুস সফট ড্রিঙ্কস পানি যেটাই রাখবেন এখান থেকে আপনি নিতে পারবেন, বারবার ফ্রিজ করে নিয়ে যেতে হবে, নিতে পারবেন। ইভেন দেখেন এগুলো কিন্তু খুব হেভি, অনেক হেভি। ইভেন এগুলো কিন্তু ইনস্টল করা হয়নি এখনো, মানে নতুন পরে ইনটেক প্রোডাক্ট। সবাই বলে ইনটেক ভাই এগুলো সবই ইনটেক প্রোডাক্ট, কোনোটাই আমি রেখে দিব না, সবই সেল করার জন্যই আনা। আচ্ছা ডিজাইনটা একটু দেখেন, দূরে থেকে কালো মনে হবে, সামনে আসলে গ্রে লাগবে। হ্যাঁ তো এটা কিন্তু খুবই চমৎকার। এবং আপনারা ভিতর সাইডটা দেখেন, এখন হচ্ছে ডিপ নরমাল 50-50 আর এটা কিন্তু মশলা ভালো বড়। হ্যাঁ আর্টিকুলিং আছে, আবার লাইট আছে। হ্যাঁ মানে এটার ভিতরে মানে কোনো কিছু বাদ রাখা নাই, একটা লাইট আছে যেটা সচরাচর আর কোনো ফ্রিজে নাই। 2B3 আর এটা কিন্তু ম্যাট, এটা অনেক সুন্দর। হ্যাঁ ম্যাট। হ্যাঁ এইটা দেখেন সিমিলার টু 2B3, আর্টিকুলিং আছে, জাস্ট নাই ডিপে একটা লাইট নাই। হ্যাঁ আর ট্রান্সপারেন্ট বক্স যা থাকা দরকার সব আছে এটাতে। যা 341 লিটার, এটা নেট ভলিউম 320 লিটার। আচ্ছা ইনভার্টার। আর এটা দেখেন ভাই কত বড় ভাই, অনেক বড়। এটার মধ্যে আপনি 6টা সাইড পকেটই পাবেন, ডিপে 3টা নরমালে 4টা। এছাড়াও ওয়ালটনের ডাবল ডোরের মধ্যে যে মডেলগুলো আছে সেই মডেলগুলো अवेलेबल আছে। এর মধ্যে 5F3 GD LGD, তারপর 6A9 আছে, 6A9 GD আনি, 6A9 GD SD আপাতত अवेलेबल আছে। ফ্রেন্ডস কনকনে শীতে কিন্তু আপডেট ফ্রিজের প্রাইস গুলো দিব। অনেকে বলতে পারেন যে এই সময়তে ফ্রিজের ভিডিও, হ্যাঁ এই সময়তে ফ্রিজ কিনলে আপনারা জিতবেন। এবং আমি চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন অনেকেই বলতে পারে যে এত ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে কেন ফ্রিজের ভিডিও দিচ্ছি? আমাদের অবস্থা দেখলেই বোঝা যায়। আমাদের আসলে হয় কি যে আসলে শীতে ফ্রিজের দামটা একটু কম থাকে, এটা সবাই বলে। বেসিক্যালি আসলে দাম কম থাকে না, আমরা কি করি যে প্রোডাক্টটা যেন লিকুইড হয়ে যায় বা সেল হয়ে যায়, সেই জন্য আমাদের যে প্রফিট মার্জিনটা থাকে, মানে আমাদের যে নিজেদের প্রফিটটাও ছেড়ে দেই, যেন অ্যাটলিস্ট প্রোডাক্টটা সেল হয়ে যায়, কোম্পানিটা যেন রানিং থাকে। দ্যাটস ওয়াই শীতে সব ব্যবসায়ী কি করে যে নিজের প্রফিটটা রাখে না। আচ্ছা আমাদের আজকের যে অফারটা আগে ডিসক্রাইব করি, আমাদের অফার হচ্ছে রেগুলার প্রোডাক্টে 21%, মানে 21%। ইভেন this is the biggest discount in this year. আচ্ছা যারা বুদ্ধিমান বা যারা ভদ্র বা যারা প্রোডাক্ট বুঝে তাদের কি কিছু বলার কিছু নাই। আর যে বলে যে আমি বেস্ট, আমাদের এক ছোটবেলায় আমরা একটা কথা আছে না, প্রবাদ পড়তাম, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। সো এরকম অনেকেই আছে যে আমি ওয়ালটনের জগতের কিং, আমি ওয়ালটন জগতের এইটা, আমি ওয়ালটন জগতের সেইটা, আমি সবচেয়ে বেস্ট প্রোডাক্ট বেচি। ভাই এটা অনেকেই নিজের গুণগান অনেকেই গায়, বাট একটা কথাই বলবো, বেশি ভালো না। এখন আপনারা বুঝে নেন কি বলতে চাচ্ছি। যে সেই ক্ষেত্রে আমার আর কিছু বলার নেই। আমার কাস্টমারদের কাছে একটাই আহ্বান যে ভাই আপনার যেখান থেকে ভালো লাগে আপনি সেইখান থেকে নেন। প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট আপনি যেখানে পাবেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি সেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করুন। ভালো প্রোডাক্ট কিনুন, ভালো প্রোডাক্ট কিনে ভালো সার্ভিস পান, আপনি সেইখান থেকে প্রোডাক্টটা নেন। 1B6 হ্যাঁ এটা হচ্ছে 132 লিটার, নেট হচ্ছে 129 লিটার। হ্যাঁ আর ওয়ালটনের সব প্রোডাক্ট কিন্তু 100% 5 স্টার রেটিং। এটা হচ্ছে 26,990, এটা 21% ডিসকাউন্টে 21,300 বা 400 টাকার মতো আসবে। 21,300 একদম এক্সাক্ট তো বলা পসিবল না, অ্যাপ্রক্সিমেটলি একটু ডিফারেন্স 100-200 ডিফারেন্স থাকতে পারে। এটা অনেকেই হয়তোবা মনে করবেন যে হয়তোবা কম বেশি বলতেছে, আমার হাতে কোনো ক্যালকুলেটর নাই, সো আমি এক্সাক্টটা বলতে পারি। এরপরে দেখো হচ্ছে 1D4, ইভেন সবচেয়ে সুন্দর কালার। হ্যাঁ এই কালারটা কিন্তু অনেক, এটা 157 লিটার। এটা আমরা 50 আসলে তো হয় না, এখন লিটারে হয়। এটা হ্যাঁ এটা হচ্ছে নয় সেফটি। এইটা হচ্ছে আপনার কিন্তু নয় সেফটি হলো ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। এই ফ্রিজটা আমি বরাবর আমি বলি যে ওয়ালটনের এই ফ্রিজটা অনেক সুন্দর ছোটর ভিতরে। তো এটার প্রাইসটা কত আসবে? এটা 28,990, এটা আফটার ডিসকাউন্ট 23,000 এর মতো আসবে। 23,000 এর মতো আসবে। আফটার ডিসকাউন্ট দেওয়ার পরে এটা 23,000 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপর দেখবো 1F3 GDEL,
যেটা 176 লিটার 163 লিটার নেট ভলিউম, এটা কিন্তু 50-50 একদম 50-50। সবাই কিন্তু বলে যে 50-50 মডেল লাগবে বা আর প্রত্যেকটা মডেলে কিন্তু দুইটা করে কালার আমার কাছে अवेलेबल আছে, দুইটা করে কালার, লেটেস্ট কালার, ওল্ডেস্ট কালার না লেটেস্ট কালার। এটা হচ্ছে আপনার 32,490, আফটার ডিসকাউন্ট 26,000 এর মতো আসবে, 26,000 এর মতো। আচ্ছা আচ্ছা। এখন সেফটিতে হয় না, লিটার হয়, লিটারটা সেফটিতে কনভার্ট করলে আসে 8, 9, 10 একদম রাখা সিরিয়াল ওয়াইজ হয়। কিন্তু ভাই এটার ভিতরে জায়গা অনেক ভাই, এটার বিল কোয়ালিটি খুবই সুন্দর, আর এটা দেখেন আমার জায়গাটা পুরো আমার পুরো হাতটা কিন্তু ঢুকে গেছে। হ্যাঁ এটা অনেক বড়, রাইট। সো এটা প্রাইসটা কত আসবে? এটা আফটার ডিসকাউন্ট 35,000 টাকার মতো আসবে, 35,000 সামথিং আসবে হয়তো বা। তো দেখেন 35,000 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটা 44,000 টাকার মতো প্রাইস। আচ্ছা আচ্ছা। তারপরে দেখবো হয়তো 2A3 GDL। 2A3 GDL এটা হচ্ছে আপনার 213 লিটার। 213 লিটার। এইটা কিন্তু আপনি একটু যদি দেখেন এটাও কিন্তু 50-50। এই ফ্রিজটাও সুন্দর 50-50। এই ফ্রিজটাও সুন্দর 50-50, এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে ওয়ালটনের এই বিল্ড কোয়ালিটি গুলো মানে ব্যক্তিগতভাবে ভালো লাগে। এইটা হচ্ছে আপনার 34,990, এটা আফটার ডিসকাউন্ট 28,200 টাকার মতো আসবে, 28,200 টাকার মতো। দেখেন শুধু 28,200 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। 2B3 GDL 223 লিটার কিন্তু সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে বেশি। এখন অনেকেই হয়তো বা ভাববেন, যারা নতুন ভিউয়ার্স তারা যে বলতে পারবেন যে এটা বেশি বিক্রিত কেন। ফার্স্ট অফ অল হচ্ছে এটা বিল্ড কোয়ালিটি, এটা এটা বিল, আর এটা কিন্তু এটা লেটেস্ট কালার। যারা কালোর মধ্যে চান একটু, এটা কিন্তু একেবারে আবার কালো না, এটা একটু গ্রে টাইপের মধ্যে পড়ছে। এটার ডিজাইনটা একটু দেখেন, দূরে থেকে কালো মনে হবে, সামনে আসলে গ্রে লাগবে। হ্যাঁ, তো এটা কিন্তু খুবই চমৎকার, এবং আপনারা ভিতর সাইডটা দেখেন, এখন হচ্ছে এটা ডিপ নরমাল 50-50, আর এটা কিন্তু মশালে ভালো বড়। হ্যাঁ, আর্টিকুলিং আছে, আবার লাইট আছে। হ্যাঁ, মানে এটার ভিতরে মানে কোনো কিছু বাদ রাখা নাই, একটা লাইট আছে যেটা সচরাচর আর কোনো ফ্রিজে নাই। হ্যাঁ, এই টাইপের এই সাইজের। হ্যাঁ, আর নাই অল্টারনেট ডিপে লাইট আর ডাবল ডোর এইটা। আর আরেকটা মডেল আছে যেটা ডিপে লাইট। তোমার যে প্রোডাক্টটা স্যাটিসফাই হবে না সেই প্রোডাক্টটা আমি কখনোই আমার শোরুমে রাখবো না। এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 37,790, এটা আফটার ডিসকাউন্ট 30,000 টাকার মতো আসবে। দেখেন 30,000 টাকা হলে কি চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন, যে কেউ বলতে হবে যে একটা ভালো ফ্রিজ কিনছেন। তারপরে দেখবো যে 25 GDL 316 লিটার। আচ্ছা, 316 লিটার, এটা কিন্তু অনেক বড়। এটা কিন্তু ইনভার্টার মানে হচ্ছে বিদ্যুৎ বিল কম আসবে ডেফিনেটলি। এটা বিল্ডিং কোয়ালিটিটা দেখেন, এইটা দেখেন 5টা আপনি সাইড পকেট পাচ্ছেন। আচ্ছা, রাইট, খুবই সুন্দর। আপনার নতুন ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন। আপনি দেখেন ভিতরটা কত বড়, অনেক বড়। হ্যাঁ, এটা কিন্তু নেট ভলিউম 295 লিটার আপনি রাখতে পারবেন, মানে এটা অলমোস্ট কিন্তু ভাই এটা যদি মোটামুটি 17 সিফটির মতো পড়ে এটা। হ্যাঁ, সো এইটা যেহেতু আপনার, আর এগুলো কিন্তু সব আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম, আর আপনার ফ্যাসিলিটি সব আছে, ফুড গ্রেডেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটা হলো আফটার ডিসকাউন্ট 36,000 এর মতো আসবে, 36,000 এর মতো আসবে। তারপর হচ্ছে 20 GDL। আচ্ছা, যেটা হচ্ছে 250 লিটার। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ। এইটা কিন্তু সিমিলার টু 2B3। হ্যাঁ হ্যাঁ, এটার মতো সেম, সিমিলার টু 2B3, আর এটা কিন্তু ম্যাট। এটা অনেক সুন্দর। হ্যাঁ, ম্যাট। হ্যাঁ, এইটা দেখেন সিমিলার টু 2B3, আর্টিকুলিং আছে, জাস্ট নাই ডিপে একটা লাইট নাই। হ্যাঁ, আর ট্রান্সপারেন্ট বক্স যা থাকা দরকার সব আছে এটাতে। যে 250 লিটার, এইটা হচ্ছে আপনার 40,990, এটা 32,800 টাকার মতো আসবে। 32,800 টাকা হলে দেখছেন আপনারা কি চমৎকার একটা ফ্রিজ নিতে পারবেন। আমি মনে করব যে এই 30 থেকে 32,000 এর মধ্যে এগুলো বেস্ট ফ্রিজ, বেস্ট। এটা আসলে আমি হয়তো অনেকে বলবেন ভাই আপনি সেল করেন তো এইজন্য আপনার কাছে সবই বেস্ট মনে হয়। না, বেস্ট আসলে কি আপনার বাজেট ফ্রেন্ডলি একটা কথা আছে আমাদের ভাষায়, যে আমরা বলি বাজেট ফ্রেন্ডলি, কারণ আমরা সবাই ভ্যালু ফর মানি, রাইট, যে সবাই কিন্তু চাই যে ভালো, আমার বাজেট কম কিন্তু এর মধ্যে আমি সেরা জিনিসটা নিতে। পরে যদি দেখি 3X7 GDL, এটা হলো 307 লিটার, এটা নেট ভলিউম 301 লিটার। এইটার স্পেশালিটি হচ্ছে এটা ডিপ নরমাল 50-50, আর এটা কিন্তু ডিপটা অনেক বড়, এটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস, আবার গ্লাস আপনার এটা কিন্তু টেম্পার গ্লাস দেওয়া, এটা আপনি যে ভাঙা যাবে এমন না, এগুলা ভাই 50, 30, 100 কেজি নেওয়ার মতো ক্ষমতা রাখে। ঠিক আছে, সো আর এটা আপনার সাইডটা দেখেন, ডায়মন্ড ক্রিস্টাল আপনার সাইড পকেট। সো এইটা হচ্ছে আপনার 45,490 টাকা, এটা আফটার ডিসকাউন্ট রাখবে 36,000 সামথিং, 36,000 টাকা সামথিং। হ্যাঁ, তারপরে আমরা দেখবো 3B0 GDL। এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, জি, কালারটা অনেক সুন্দর। যারা এরকম কালারফুল নিতে চায়, বিশেষ করে এগুলো মফস্বলে অনেক বেশি নেয়। এইটার স্পেশালিটি হচ্ছে এইটা 341 লিটার, এটা নেট ভলিউম 320 লিটার। আচ্ছা, ইনভার্টার। আর এটা দেখেন ভাই কত বড় ভাই, অনেক বড়। এটার মধ্যে আপনি 6টা সাইড পকেটই পাবেন, ডিপে 3টা, নরমালে 4টা।
সরি 7টা সাইড পকেট, 7টা আপনি সাইড পকেট পাবেন। হ্যাঁ, তো এটা কিন্তু মেডিসিন র্যাক বলি আমরা। মেডিসিন র্যাক বা আপনি ছোট কোনো প্রোডাক্ট থাকলে যেটা আপনি ইজিলি রাখতে পারবেন। ট্রান্সপারেন্ট বক্স, হাই লো, ইভেন দ্যাট ভাই দেখেন স্পেস আছে, অনেক স্পেস, এটা নিয়ে কিছু বলার নাই। এইটা আর এটা কালারটা দেখেন, যারা আপুরা বান্টিরা যারা কালার যে না আমার আসলে একটা কালারফুল ফ্রিজ দরকার, আসলে আমার মনে হয় এটা দেখার পর কারো বলতে পারবে না যে আমার ভালো লাগে না, এটা কেউ বলতে পারবে না। এটা হচ্ছে 47,990 টাকা, 38,700 বা 800 এমন আসবে, এমন আসবে। আচ্ছা, তারপর দেখবো 3D8 GDEL, এটা তো রেইনবো কালার, আমরা এটাকে বলি রেইনবো নিয়ন কালার, গ্লোবাল ফ্রিজের মতো। হ্যাঁ, রেইনবো নিয়ন কালার কেন বলি, উপরে দিয়ে যদি আপনি দেখেন এখানে কিন্তু একটা বেগুনি কালার, এখানে ব্লু, এখানে আস্তে আস্তে আপনি যখন যাবেন কালার শেড চেঞ্জ হতে থাকবে। এটা কিন্তু পুরোটাই রেইনবো ডিজাইন করা, রেইনবো নিয়ন কালার, যেটা আপনার লাইটিং এ ফোকাস করবে। এটা যদি আপনি ভিতরটা দেখেন ভাই কত বড়, এটাও কিন্তু অনেক বড় এবং অনেক বড়, এবং সাইডটা দেখেন ভাই, এখানে কিন্তু এটাতেও কিন্তু আপনি 6টা পকেট পেয়ে যাবেন, এবং এটাও কিন্তু টেম্পার গ্লাস। এগুলো কিন্তু খুবই ভালো মানের ফ্রিজ, আপনারা নিতে পারেন যারা আসলে ফ্রিজ নেবেন ভাবছেন, এগুলো আপনারা চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন। এগুলো এইটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট 41,600 বা 700 এমন আসবে, 41,600 বা 700 এমন আসবে। 380 লিটার, এটাও তো রেইনবো কালার ভাই, সব থেকে বড় ফ্রিজ, এটা কিন্তু 6 ফিট হাইট। এইগুলো কিন্তু একটু চোখের উপরে রাখা দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু আপনি দেখেন এটা কিন্তু নিচে রাখা, কিন্তু এটা সমান, এটা 6 ফিট হাইট ভাই, এটা ইনভার্টার, আর এটা নিয়ে কিছু বলার নাই। দেখেন ভাই, এটা বিশাল ফ্রিজ, আপনারা দেখলে বুঝতে পারবেন। ইনটেক প্রোডাক্ট মাত্র খোলা হয়েছে, যে কক্সিটা পড়ে গেছে, এখানে 6টা আপনার সাইড পকেট পাবেন। এটা আপনার ডিপটা দেখেন কত বড়, এটা অনেক বড়। আপনার এটা নিয়ে কিছু বলার না, এটা 380 আর নেট ভলিউম হচ্ছে 365। এটা প্রাইস হলো 51,690 টাকা, এটা আফটার ডিসকাউন্ট 42,000 সামথিং আসবে, 42,000 সামথিং। তারপরে আমরা যে সেগমেন্টে যাব এটা হচ্ছে ডিডি মডেল। সবারই কিন্তু ডিডি মডেল, যেটা মানে আমাদের গতানুগতিক সময়ের সাথে তাল মিলিয়ে যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেল হচ্ছে সেটা ডিডি মডেল। এখন অনেকেই বলেন ডিডি মানে কি? ডিডি মানে হলো ডিজিটাল ডিসপ্লে, আর ডিজিটাল ডিসপ্লের সাথে আপনার এই প্রোডাক্টটা, রেগুলার প্রোডাক্টটা, আমি আমার ভাষায় এটাকে বলি রেগুলার প্রোডাক্টের ডিফারেন্স কি? রেগুলার প্রোডাক্ট ডিফারেন্স কিছুই না আহামরি, এটাতে হচ্ছে আপনার টাচ প্যানেল সিস্টেম, যেটা আপনার ভিতর থেকে, এইটা যেমন আমি ভিতরে গেলাম, ভিতরে যে এইখান থেকে বাড়াইতে হচ্ছে কমাইতে হচ্ছে, এক্সট্রা বুস্ট কুলিং নাই, এটাতে আপনি সেই ফ্যাসিলিটি গুলো পাচ্ছেন। আপনার বুস্ট কুলিং আছে, সিস্টেম লক আছে, লক করে রাখতে পারবেন, সেট লেভেল আছে, আপনি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এইটার মডেল হচ্ছে 307 3X7 DD। আচ্ছা, এটা ভিতরটা যদি দেখি খুবই সুন্দর। তো এটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, জি, আধুনিক যুগের আধুনিক ফ্রিজ। এইটা হচ্ছে ভাইয়া 48,490 টাকা হচ্ছে এটার মূল এমআরপি। এইবার যেহেতু এটাতে 21 হয়েছে, অনেকে বলতে পারেন ভাই এটাতে 21 দিলেন, এটাতে কেন কম দিলেন? এবার এটা 17%। 17% ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, 17% ফ্ল্যাট ডিসকাউন্ট অন ডিডি মডেল। আচ্ছা, আপনি যে কোনো ডিডি মডেল নেন, যে কোনো ওয়ালটনের, হ্যাঁ, 17%। তারপর দেখবো তো 3D8 ডিডি মডেল, এটা তো কিন্তু সিমিলার টু এইটাই, জাস্ট এটা হলো রেগুলার মডেল, আর এটা ডিজিটাল ডিসপ্লে মডেল। এটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে আপনার 348, এই সেম আপনার প্যানেল, টাচ প্যানেল, যেটা দেখতে আপনার খুব গর্জিয়াস লাগে, আর খুব প্রিমিয়াম লুক দিবে। এটার মানে এটা না যেটা প্রিমিয়াম না, এটাও প্রিমিয়াম, বাট এটা আসলে একটু প্রিমিয়াম, অ্যাডভান্স প্রিমিয়াম। তো 3A2, হ্যাঁ, 312 লিটার, এটাও ডিজিটাল ডিসপ্লে, 50-50 ক্যাপাসিটি, এটা 50-50। এটা দেখেন, এটা হচ্ছে 50-50। এই ফ্রিজটা অনেক সুন্দর। সো আপনারা যারা আসলে ডিজিটাল ডিসপ্লের মধ্যে একদম রিয়েল 50-50 ফ্রিজ করছেন, তারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা কিন্তু আপনার সাইড পকেট দেখেন, হ্যাঁ, সাইড পকেট গুলো 6টা দেখেন। আমি এখন সাইড পকেট কেন দেখাচ্ছি, আমি লাস্ট কিছুদিন ধরে দেখলাম অনেক কাস্টমার এসে সাইড পকেটটা গোনে, যে ভাই সাইড পকেট আমি কয়টা পাচ্ছি। এন্ড সাইড পকেটে একটা হয়তো বা ফ্যাসিলিটিস আছে, তাদের ডিপে অনেক কিছু তারা রাখতে পারতেছে, হ্যাঁ। তারপর আপনি এইখানে সরঞ্জাম এদিক সবই পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার 48,000 টাকা, এটাও 17% ডিসকাউন্ট। 3B0 341 লিটার। আচ্ছা, এটা মানে অনেক বড়। হ্যাঁ, এটা হচ্ছে 341 লিটার। এটা আপনারা যদি আমরা দেখি, এগুলো এখনো সেট করা হয়নি, এটা একদম ইনটেক করা ফ্রিজ, সেট করা হয়নি, এটা এভাবেই থাকে। তারপরে যার যেভাবে ইচ্ছে সে সেট করে নেবেন, যার যেভাবে ভালো লাগে সেভাবেই নিতে পারবেন, ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সো এটা হচ্ছে ডিপেন্ড করছে আপনি কিভাবে ইউজ করে কমফোর্টেবল, আপনি কিভাবে ইউজ করে কমফোর্টেবল ফিল করছেন সেটার উপরে। সো এটা হচ্ছে আপনার, এটাও দেখেন মেডিসিন র‍্যাক আছে, ট্রান্সপারেন্ট বক্স। এটা হচ্ছে আপনার 341 লিটার, 48,490 টাকা। এটাও 17% ডিসকাউন্ট। 17% ডিসকাউন্ট। এছাড়াও ওয়ালটনের ডাবল ডোরের মধ্যে যে মডেলগুলো আছে সেই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। এর মধ্যে 5F3 GD LDD, তারপর 6A9 আছে, 6A9 GD আনি, 6A9 GD SD আপাতত অ্যাভেলেবেল আছে, যেগুলো হয়তো বা আমি আপনাকে দেখাতে পারছি না কারণ আমার জায়গা স্বল্পতার কারণে। ওয়ালটন দেখলাম, এখন আমরা দেখবো ভীষণ। মানে আপনার কাছে আসলে সব পাবে। আমার কাছে ওয়ালটন, ভিশন বা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট বা টিভি, যে ভালো ব্র্যান্ডের টিভি গুলো বা আমার টিভির ভিডিও গুলো আছে, যারা দেখতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি লিংক দিয়ে দিব। সো ওয়ালটনের ভিশনের আসলে কি যে ভিশন আর ওয়ালটন অনেকেই কোশ্চেন করেন যে দুইটা ভালো হবে কোনটা। ভাই দুইটাই মার্কেটের রাজা, কেউ কারো থেকে কম না। প্রত্যেকটা ক্যাটাগরিতে এক একজন কিছু কিছু দিকে আগানো। হ্যাঁ, হয়তোবা যারা এটা পার্সোনালি জানতে চান তারা অবশ্যই আমি বলবো হোয়াটসঅ্যাপ করেন বা জানেন প্রোডাক্ট সম্পর্কে, তো তখন আমি আপনার ডিটেলসটা বলতে পারবো। তারপর অনেকে ভিডিওতে বলে যে আমি ভাই যারা 2-3টা ব্র্যান্ড একসাথে কাজ সেল করে তাদের কাছ থেকে নিবেন না। তো ভাই যারা এই কথাগুলো বলে তারাও কিন্তু তলে তলে ভাই এগুলো সেল করে ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরকম অনেকেই আছে, ঠিক আছে। কিন্তু আর আপনি দেখেন আমার ওয়ালটন এক সাইডে, ওয়ালটন কিন্তু ওই সাইডটা ওই রোটা, আর ভিশন কিন্তু এই রোটা এই রুমে, দুইটা কিন্তু দুই রুমে দেয়া আছে। তারপরও ভিশনে এখন আমি যদি সর্বপ্রথম শুরু করি, মানে আমি এটা ফার্স্টে রাখছি। হ্যাঁ, আমি তো এটা দেখলাম যে অনেক সুন্দর একটা এটা এই ফ্রিজটা আমি এখন পর্যন্ত আনার পরে মানে আমার ফ্যামিলি মেম্বাররা পর্যন্ত বলছে, আমার ফ্যামিলি পার্সোনালি যারা, তারা বলছে পর্যন্ত এই ফ্রিজটা আসলে দেখার মধ্যে যে আসে সে একবার ধরে যায়। আমি তো দেখলাম এটা। ভাই ফ্রিজটা হচ্ছে 175 লিটার, এটা নেট হচ্ছে 150 লিটার। আর ভিশনের মজার ব্যাপার হচ্ছে ভিশনে কিন্তু নেটে সেল হয়, গ্রসে সেল হয় না। যেটা ওয়ালটনে আমরা বলি গ্রসে সেল হয়, কিন্তু ভিশন কিন্তু নেটে সেল হয়। ইভেন এইটাই কিন্তু এটা মডেল নাম্বার ভিশন 150। হ্যাঁ, এটা হলো 175 লিটার, অ্যাপ্রক্সিমেটলি 10 ফিট। এটা দেখেন ভিতরে কিন্তু ভালো জায়গা, ভালো জায়গা, গভীরতা আছে ভালোই। হ্যাঁ, আপনার দেখেন সুন্দর জায়গা। সাইড ইভেন এটা কিন্তু আপনার ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন। এটা 29,900 টাকা। এটা হয়তো আফটার ডিসকাউন্ট আপনার 24,000 টাকা, 24 থেকে 25,000 টাকার মতো আসবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপরে দেখবো 142 লিটার, এটা মাত্র আনা হইলো ভাইয়ের সামনে। 142 লিটার একদম নতুন আনা হয়েছে। এটা কিন্তু ব্লু কালার, এর আগে কিন্তু আমি ভিশনের ব্লু কালারটা তেমন দেখি নাই। তো আর ভিশনের সব প্রোডাক্ট কিন্তু 100% কপার কন্ডেন্সার স্টিকার দেওয়া আছে। হ্যাঁ, ভিশনের প্রত্যেকটা প্রোডাক্টে 100% কপার কন্ডেন্সার সাইড স্টিকার দেওয়া আছে, নিজেরা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর সবগুলোতে কিন্তু R600 গ্যাস এবং এনার্জি সেভিং। ভিশনে কিন্তু ওই ব্যাপারটা নাই যেটা অন্য সব ব্র্যান্ড গুলো করে থাকে, যে ইনভার্টার নন ইনভার্টার। ভিশনের সবগুলোই কিন্তু এনার্জি সেভিং, এনার্জি সেভিং এর আরেক নাম কিন্তু ইনভার্টার। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে আপনি যদি এটা দেখেন, এটা কিন্তু ভালোই লম্বা ভাই। এটাও যারা মানে নিউলি ম্যারিড বা 3 জন আর 4 জনের ফ্যামিলি, ছোটর ভিতরে ভিশনের সবচেয়ে সুন্দর। হ্যাঁ, কিউট ফ্রিজ বলি আমরা। এটা ছোটর ভিতরে সবচেয়ে সুন্দর। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে 23,400 টাকার মতো আসবে। এটা প্রাইস 23,400 টাকা, 23,400 টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি। তারপরে যদি আমরা দেখি, এরপরে দেখবো যে ভিশনের 180 লিটার, 180 লিটার, এটা কিন্তু গ্রস 202 লিটার। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা কিন্তু নেট বলতেছি সবগুলো। এটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। 3টা করে র‍্যাক আছে নরমালে ডিপি, এবং এটা আপনি খুলে দরকার হলে এখানে অনেকগুলো রো দেওয়া আছে, আপনার মতো করে আপনি ইউজ করতে পারবেন। সো এটার প্রাইস হচ্ছে 36,600 টাকা, আফটার ডিসকাউন্ট 29,700 টাকা আসবে। 29,700 টাকা। তারপরে দেখবো হচ্ছে ভিশনের 206 লিটার, যেটা হচ্ছে 200 লিটার। এটাও কিন্তু মাত্র আনা হয়েছে 200 লিটার। এটা যদি আপনি একটু ভিতরটা দেখেন, ড্রেসিং টেবিল ফ্রিজ, ড্রেসিং টেবিল মানে মিরর গ্লাস বলি আমরা এটাকে। এটা হচ্ছে অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 37,900। এটা আপনার 30,000 সামথিং আসবে, 30,000 সামথিং। তারপরে দেখবো যে ভিশনের 229 লিটার। এটা হচ্ছে নেট হচ্ছে 222 লিটার। দ্যাট মিনস এটার মডেল নাম্বার হচ্ছে 222 লিটার। এইটা দেখেন, এটা কিন্তু 50-50। আর ভিশনের সব থেকে মজার ব্যাপার হচ্ছে সব প্রোডাক্ট কপার কন্ডেন্সার, আর ম্যাক্সিমাম প্রোডাক্ট 180-র পরে যত প্রোডাক্ট আছে সব 50-50। যেটা সবাই বলে যে ভাই আমার ওয়ালটনেট বা অন্য কোনো ব্র্যান্ডের যারা নিতে চান তারা সবাই বলে ভাই ডিপ নরমাল 50-50 নাই। ভিশন কিন্তু ওই দিকে লক্ষ্য করে আপনাকে মডেলগুলো বানানো হয়েছে। আর ভিশনের আরেকটা জিনিস
নোটিস করছেন কিনা জানি না, সবাইকে বলবো দেখেন এই যে ফুলের ডিজাইন গুলো, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের সিজনাল বা কালচারের সাথে মিল রেখে ফুলগুলো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু বাইরের কোনো ফুল না। না। তো আপনি এটা যদি আমরা দেখি, এটা হচ্ছে দেখেন এই ফ্রিজটা অনেক সুন্দর, এই ফ্রিজটা অনেক হ্যাঁ অনেক সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 31,700 টাকা বা 800 টাকা আসবে এমন। আচ্ছা আচ্ছা। তারপরে দেখবো বিছানা 280 লিটার, যারা ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক রোজের মধ্যে কিছু যাচ্ছেন, ব্ল্যাক ব্লু শেডের মধ্যে, হচ্ছে 280, এটা হচ্ছে 290 লিটার গ্রস ভলিউম। ভাই দেখেন এটা কত বড়, এটা কিন্তু অনেক বড়, জায়গা কিন্তু অনেক। আপনি এগুলো কিন্তু দেখেন ভাই, আপনি সাইড ইন্টেরিয়র গুলো দেখেন, আপনি কিন্তু মেটাল, এই যে মেটাল দেয়া, কিন্তু মেটাল, হ্যাঁ মেটাল ডিজাইন। ইভেন এটা কিন্তু গ্লাস, টেম্পার গ্লাস, হ্যাঁ এটা কিন্তু আপনার প্লাস্টিক না, এটা কিন্তু গ্লাস। হ্যাঁ এই জন্য আমি বলেছি কোনোটার সাথে আপনি কোনোটা মিলাইতে পারবেন না। এটা হচ্ছে 43,500 টাকা, এটা আপনার ডিসকাউন্টে আপনার 36,500 টাকার মতো আসবে। 36,500 টাকা। তারপরে দেখবো 262 লিটার, বিশাল ফ্রিজ, 262 লিটার। এটা হচ্ছে 271 লিটার নেট, সরি গ্রোস, আর নেট হচ্ছে 262 লিটার। এটা দেখেন কত বড়, এটা দেখেন তাক গুলো দেখেন, চারটা তাক এবং নিচেও 4টা তাক, হ্যাঁ 50-50। এইটা হচ্ছে আপনার 42,100, এটা 35,000 সামথিং আসবে, 35,000 সামথিং। তারপরে দেখবো হচ্ছে বিছানার 305 লিটার, 305 লিটার। এখন 305 লিটারটা আপনি একটু ভিতরটা দেখেন ভাই, বিশাল ফ্রিজ। ইভেন এটার ইন্টেরিয়রটা কিন্তু মাশাআল্লাহ থেকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় এবং অনেক সুন্দর একটা ফ্রিজ। এবং আপনারা বিল্ড কোয়ালিটি দেখেন, কত আকর্ষণীয় বিল্ড কোয়ালিটি দিয়ে এই ফ্রিজটা তৈরি করা হয়েছে। এটা প্রাইস কত আসবে? এটার প্রাইস আসবে হচ্ছে আফটার ডিসকাউন্ট 38,000 সামথিং। 38,000 সামথিং। হ্যাঁ এটা ছাড়াও 356 লিটার আছে, যেটাও 50-50, ও মডেলটা সোল্ড হয়ে গেছে অলরেডি আজকে, যেটার জন্য আমি ডিসপ্লে করতে পারিনি। তারপরে আমরা বিছানার সবচেয়ে ধামাকা, বিছানার সবচেয়ে ধামাকা প্রোডাক্ট যেটা, এটা সবাই আমরা জানি, যে ডাবল ডোর। হ্যাঁ বিছানার ডাবল ডোর হচ্ছে সবচেয়ে ধামাকা প্রোডাক্ট। হ্যাঁ এটা হলো মানে কোন কোম্পানি এত কম প্রাইসে এখন পর্যন্ত দিতে পারেনি। হ্যাঁ এত ফ্যাসিলিটিজ। এটা কিন্তু নেট হচ্ছে 613 লিটার মেবি, এটা সরি গ্রস 613 লিটার, নেট 566 লিটার। নন ফ্রস্ট একটা ফ্রিজ, আচ্ছা টাচ প্যানেল, ইভেন ওয়াটার ডিসপেন্সার সহ। আচ্ছা হ্যাঁ এইটা আপনার দেখেন, জায়গাটা দেখেন, ওয়াটার ডিসপেন্সার। এখানে জাস্ট আপনি জাস্ট জুস, সফট ড্রিঙ্কস, পানি যেটাই রাখবেন এখান থেকে আপনি নিতে পারবেন, বারবার ফ্রিজ করে নিয়ে যেতে হবে, নিতে পারবেন। ইভেন দেখেন এগুলো কিন্তু খুব হেভি, অনেক হেভি। ইভেন এগুলো কিন্তু ইনস্টল করা হয়নি এখনো, মানে নতুন পরে ইনটেক প্রোডাক্ট। সবাই বলে ইনটেক, ভাই এগুলো সবই ইনটেক প্রোডাক্ট, কোনোটাই আমি রেখে দিব না, সবই সেল করার জন্যই আনা। আচ্ছা আচ্ছা। সো এইটার প্রাইসটা যদি বলি, এইটার প্রাইস 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা এটার প্রাইস। এইটায় আপনারা যারা নিবেন তাদের জন্য মানে ফ্ল্যাট, আমার শোরুমের পক্ষ থেকে ফ্ল্যাট, মানে একদম লক, এরপরে আর কোনো কথা বলার অপশন নাই। 33% ডিসকাউন্ট, 33% সব থেকে বেশি ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, বিছানার 33% ডিসকাউন্ট এটাই। আচ্ছা হ্যাঁ। সো এরপর হচ্ছে এই মডেলগুলো ছাড়াও বিছানার হোম অ্যাপ্লায়েন্স, বিছান ওয়ালটন, মিয়াকো, যে ধরনের হোম অ্যাপ্লায়েন্স চান আপনারা নিতে পারবেন। আর আমি সবাইকে বলবো যে আমি কোনো অনলাইন ব্যবসায়ী না। অনেকেই বলে অনলাইন ব্যবসা মানে হচ্ছে অনলাইনে অর্ডার করেন দেন প্রোডাক্ট নেন। আমি অনলাইন ব্যবসায়ী না, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি ফর মার্কেটিং পারপাস। আপনারা অনলাইনে অর্ডার না করে ফিজিক্যালি শোরুমে আসেন, আমার একটা প্রতিষ্ঠান আছে, আপনি আসেন, দেখেন, ভালো লাগলে কিনে নিয়ে যান, আর না ভালো লাগলে কোনো সমস্যা নেই, 1 কাপ চা খেয়ে ভাইয়ের সাথে কুশল বিনিময় করে চলে যান। আর আমার শোরুমে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা সায়েদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে, অথবা সায়েদাবাদ হুজুর বাড়ির সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা নিজেরা রিসিভ করবো ইনশাল্লাহ।